everyone, welcome to my channel Shreyavalogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন. So today I am back with another video. So today is going to be a recipe video and this time I'm going to cook with my mom and she's going to help me with everything. So yes, today we are going to cook something very delicious yet authentic, and Guwahati there is this dish called pork with bamboo shoot. It is ভীষণই বেশি famous, but of course আমাদের ঘরে পোকটা বেশি প্রেফার করে না, সো উই বট স্মোকড চিকেন, সো উই আর গোয়িং টু মেক ইট উইথ দ্যাট. সো আজকে যেটা আমরা মিট যেটা এনেছি ইয়ার ডিফারেন্ট স্পাইসেস যেটা ইউজ করবো ডিশটা বানানোর জন্য, উই অর্ডার্ড ইট ফ্রম মাংখো. দিস ইজ এ লোকাল ব্র্যান্ড ইন গুয়াহাটি. Basically it provides the authentic northeastern ingredients to make some delicious food, and it actually delivers throughout India. Okay, so when I was in Bombay, I used to see my friends crave for akhoni or bamboo shoot. So এই জিনিসগুলো it is very authentic to northeastern part of India, so it is not available in other part of India, and it is very difficult to get a very good quality of akhoni or a bamboo shoot. Manxho is a brand that is going to provide you with everything. Smoked duck পেয়ে যাবে, chicken পেয়ে যাবে, pork পেয়ে যাবে, so everything from pickles to different spices and ingredients, everything will be available in Manxho. যদি আপনাদের অর্ডার করতে লাগে, this is the number, you can definitely contact them or WhatsApp them and order, and they will deliver whatever you need in a day or two at your doorstep. So let's get started. So guys, এখানে আছে আমাদের হলো স্মোকড চিকেন ফ্রম মাংখো. সো গাইস, এখানে আমাদের চিকেনগুলো আছে ভীষণ সুন্দর করে স্মোকড করা আছে, অ্যান্ড এত সুন্দর একটা গন্ধ আসছে স্মোকডের. সো পুরো ঠান্ডা হয়ে আছে, ডিপ ফ্রিজে ছিল, বাট আদারওয়াইজ দেখো পুরো স্মোক করা আছে. এখন এই পিসগুলোকে পুরো ভালো মতন ছোটো ছোটো টুকরো করতে লাগবে, তারপর আমাদের রান্না স্টার্ট করতে লাগবে. তো গাইস, এটা হলো আমাদের চিকেনের যে পিস আছে, এগুলো আমরা টুকরো টুকরো করে নিয়েছি. তো সুন্দর একটা ব্রাউনিশ একটা লেয়ার এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন বহুত হার্ড লেয়ার একটা এসছে. এটা মানে পুরো পুরো যে স্মোকড পুরো বোঝাই যাচ্ছে, আর সুন্দর একটা গন্ধ একটা আসছে. সো গাইস, এটা মানে আপনারা হাঁড়িতেও বানাতে পারেন, আমরা কড়াই ইউজ করছি. তো আমরা এখন ঢালবো হলো 1 পুরো ফুল কন্টেনার অফ ওয়াটার. সো গাইস, এটা এখন আমরা ইউজ করব মেজেঙ্গা গুটি. এটা হলো পুরো অথেন্টিক আর বহুত স্পাইস হয় এটাতে, আর সুন্দর একটা ফ্লেভারও দেয়. সো ওটা আমরা এখন অ্যাড করব. তো বেশ সুন্দর করে একটা বয়েল আর একটা সুন্দর হালকা একটা ইয়েলোইশ কালার একটা হয়ে গেছে. সো নাও আমরা এখন ডিপ ইন করব চিকেন. সো গাইস, একটুক্ষণ বয়েল হওয়ার পর আমরা 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিব. এখানে আমরা নিয়ে নিয়েছি হলো টমেটো, এখানে হলো ইয়েলো বেল পেপার, আর এখানে হলো ভুত জলিকা অল্প নিয়ে নিয়েছি. So guys, last আমরা ইউজ করবো এই ড্রাই ব্যাম্বু শুটটা ফ্রম মাংখো ইটসেলফ. তো ওরা প্রোভাইড করে, আপনারা যদি কিনতে চান ডেফিনেটলি লিঙ্ক আজ থাকবে ডিসক্রিপশনে. আমাদের এখন বয়েলড চিকেন উইথ ব্যাম্বু শুট ইজ রেডি. এত সুন্দর লাগছে, ভীষণ একটা মজার একটা গন্ধ বেরোচ্ছে, লাভড ইট. সো লেটস গেট স্টার্টেড. মানে একটু খাওয়াটা খেয়ে নিই, অনেকক্ষণ ধরে আমি বানাচ্ছি. মারও একটু মুখে লো আসছে. তো লেটস ইট ইট. So guys, অনেক
অনেকদিন পরে একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অ্যান্ড ইয়েস, ইউ ক্যান সার্ভ দিস ডিশ উইথ garma garam rice, and also you can have it all alone. That's it for today's video. I hope you enjoyed this recipe video. It's a very short and a crisp recipe video, and hope you enjoyed it. And if you did, so give it a big fat thumbs up. Don't forget to subscribe to the channel, and I shall see you in the next video. Till then, take care.